একটি গাভীর 4টি পাকস্থলী থাকে। এর একটি পাকস্থলী হচ্ছে রুমেন বলি আমরা, তবে একটি হলো TMR টোটাল মিক্স রেশন। সেক্ষেত্রে 3 কেজি সাইলেজ দিয়ে 10 মেগাজুল শক্তি আমরা পেতে পারি। ফাইবার বা ঘাস বা সাইলেজ দেন তাহলে কিন্তু দুধের ভলিউম বাড়বে, একই সাথে দুধের ফ্যাট বাড়বে। খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কৃষি কথা ও কৃষকের কথায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। একটি ডেইরি খামারে দুধ উৎপাদন করতে প্রধান যে খরচ, অর্থাৎ অনেকগুলো খরচের মধ্যে যদি আমরা হিসেব করি, মূল খরচ হলো খাদ্য। 60% খরচ একটি খামারের খাদ্য থেকে আসে। কিন্তু বর্তমান বিশ্ব পরিস্থিতির কারণে ইউক্রেন যুদ্ধ এবং অতি সম্প্রতি করোনার কারণে সারা বিশ্বে বাজার ব্যবস্থা একটা অস্থিরতা কাজ করছে। আমরা সেই বৈশ্বিক চ্যালেঞ্জের বাইরে নই। গবাদি পশুর খাদ্যের দাম যে হারে বৃদ্ধি পেয়েছে, এখন খামারিদের ক্ষেত্রে খামার পরিচালনা করা অনেক কষ্টসাধ্য হয়ে গেছে। বিশেষ করে যে সকল খামারি দানাদার খাবার অর্থাৎ গমের ভুসি, সয়াবিন মিল, ভুট্টা, চালের কুড়া এবং অন্যান্য কৃষি উপজাত থেকে খাদ্য তৈরি করে ডেইরি খামার পরিচালনা করছেন, তাদের জন্য এখন খামার পরিচালনা করা অনেক কষ্টসাধ্য হয়েছে। সেই জন্য আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো কিভাবে খরচ ঠিক রেখে, অর্থাৎ বৃদ্ধি না করে দুধের উৎপাদন ঠিক রাখা যায়। এই ব্যবস্থাটা আপনাদেরকে করার জন্য কিছু পরামর্শ নিয়ে কথা বলবো। একটি ডেইরি খামার যেসব গবাদি পশু থাকে, এগুলোর পাকস্থলী হচ্ছে 4 প্রকোষ্ঠ বিশিষ্ট, অর্থাৎ একটি গাভীর 4টি পাকস্থলী থাকে। এর একটি পাকস্থলী হচ্ছে রুমেন বলি আমরা, যেখানে ঘাস জাতীয় খাদ্য হজম হয়। অর্থাৎ ঘাসকে হজম করার জন্য এই পাকস্থলীর সকল ধরনের মেকানিজম, সকল ধরনের ব্যবস্থা আছে। সেই ঘাস হজম করার জন্য রুমেনে যদি আমরা দানাদার খাবার বা অন্যান্য সহজে পাচ্য কার্বোহাইড্রেট দেই, তাহলে কিন্তু রুমেনের ফাংশন ভালো হবে না। সেই ক্ষেত্রে আপনার উৎপাদন খরচ বৃদ্ধি হবে, আবার পরিমাণ মতো আমরা উৎপাদন পাবো না। সেই জন্য ঘাস জাতীয় অর্থাৎ আঁশ জাতীয় ফাইবার দিলে এই ফাইবারগুলো ডাইজেস্ট হয়ে রুমেনে ভোলাটাইল ফ্যাটি অ্যাসিড তৈরি হবে। সেই ভোলাটাইল ফ্যাটি অ্যাসিড থেকে আপনার রুমেনের যে মাইক্রোবস বা জীবাণু আছে, এগুলো খেয়ে নিজেরা গ্রো হবে, আলটিমেটলি পুষ্টি হিসেবে গবাদি পশুর শরীরে যাবে। এই মেকানিজমকে যদি আমরা ঠিক রাখতে চাই, তাহলে আমাদের 2টি ব্যবস্থা করতে হবে। একটি হলো TMR টোটাল মিক্স রেশন, অথবা শুধুমাত্র ঘাস, ফাইবার, হে অথবা সাইলেজ দিয়ে গবাদি পশুর তার দৈনিক খাদ্য চাহিদা পূরণ করা যেতে পারে। আপনারা জানেন, 1 কেজি দানাদার খাবারে সাধারণত 10 মেগাজুল শক্তি থাকে। এই 10 মেগাজুল শক্তি পাওয়ার জন্য আপনাকে এখনকার বাজারে প্রায় 60 বা 70 টাকা খরচ করতে হচ্ছে 1 কেজি দানাদার দিয়ে 10 মেগাজুল শক্তি পাওয়ার জন্য। কিন্তু আপনি যদি ঘাস বা আঁশ জাতীয়, ফাইবার জাতীয় খাবার দিয়ে এই 10 মেগাজুল এনার্জি পূরণ করতে চান, তাহলে কিন্তু আপনাকে অনেক কম পরিমাণ টাকা খরচ করতে হবে। কেননা আমরা যদি সাইলেজের কথা বলি, এখন বাজারে অনেকগুলো কোম্পানি সাইলেজ বিক্রি করছে। অনেক কোম্পানি আছে যারা বছরে 1 লাখ টন সাইলেজ বিক্রি করে, 50,000 টন সাইলেজ বিক্রি, 30,000 টন সাইলেজ বিক্রি করছে। সাইলেজের কোয়ালিটিটা দেখে নেবেন যেন ময়েশ্চারের পরিমাণ কম থাকে এবং এটা ড্রাই ফর্মে, কিছুটা ড্রাই ফর্মে থাকে। সাইলেজ থেকে যদি কোনো পানি বা ফাঙ্গাস বের হয়, সেই সাইলেজের কোয়ালিটি কিন্তু ভালো হবে না। 1 কেজি সাইলেজ থেকে আমি 350 গ্রাম ড্রাই ম্যাটার পাবো। সেই ক্ষেত্রে 3 কেজি সাইলেজ দিয়ে 10 মেগাজুল শক্তি আমরা পেতে পারি। তো 3 কেজি সাইলেজের দাম কখনোই 30-35 টাকা বা 40 টাকার বেশি হবে না।
যেখানে 1 কেজি দানাদারের খাবার 60-70 টাকা পড়ে যাচ্ছে, সেইখানে সাইলেজ দিয়ে কিন্তু আপনি একটি কস্ট মিনিমাইজ করতে পারেন। তাহলে রুমেনের পিএইচ ঠিক থাকবে, প্লাস ফাইবার দিয়ে যদি আপনি উৎপাদন ক্ষমতা ঠিক রাখতে চান তাহলে কিন্তু অ্যানিমেলের রোগ প্রতিরোধ ক্ষমতা, প্রজনন ক্ষমতা এবং দুধ উৎপাদন ক্ষমতা ঠিক থাকবে। কারণ বৈজ্ঞানিকরা গবেষণা করে দেখেছেন দানাদার খাবার দিলে দুধের ভিতরে প্রোটিনের পার্সেন্টেজ বাড়বে, প্রোটিনের ভলিউম বাড়বে, কিন্তু যদি ফাইবার বা ঘাস বা সাইলেজ দেন তাহলে কিন্তু দুধের ভলিউম বাড়বে, একই সাথে দুধের ফ্যাট বাড়বে এবং এই দুধের ফ্লেভার একদম গ্রাস ফিডিং ফ্লেভার, অরিজিনাল ফ্লেভারের মতো আসবে। এছাড়া যদি শুধুমাত্র ঘাস বা সবুজ ঘাস দিয়ে পালতে চান তাহলে হয়তো প্রোটিনের কিছুটা ঘাটতি থাকতে পারে, কারণ আমাদের দেশে যেসব ঘাস আছে সেই ঘাসগুলো কিন্তু প্রোটিনের যে পরিমাণ তুলনামূলকভাবে কম। অর্থাৎ একটা গবাদি পশুর একটি ডেইরি কাউয়ের জন্য 15 থেকে 16%, হার্ডলি 17% প্রোটিন লাগে ড্রাই ম্যাটার বেসিসে, কিন্তু একটি বকনা গাভী, ষাঁড় বা অন্যান্য ক্ষেত্রে কিন্তু 10-12% প্রোটিন হলেই আনাপ। সেগুলো আমাদের ঘাসে আছে। এখন আপনি যদি ঘাস দিয়ে শুধুমাত্র ঘাস দিয়ে দুগ্ধ খামার পরিচালনা করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে প্রোটিনের কিছু সাপ্লিমেন্ট দিতে হবে, তাহলেই কিন্তু আপনি খরচ অনেক কমে আসবেন। এবং আমাদের যে বৈশ্বিক চ্যালেঞ্জ, আমরা দানাদার খাবার, সয়াবিন মিল উন্নত বিশ্ব থেকে আনতে পারছি না, যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ মোকাবেলায় চ্যালেঞ্জকে ব্যতি রেখেই শুধুমাত্র দেশীয় উৎপাদন দিয়েই আমরা কিন্তু খামার পরিচালনা করতে পারতো, খামারের ড্রপ আউট থেকে রক্ষা পাবেন। কেননা আমাদের কাছে অনেক খবর আসছে অনেক খামারিরা টোটাল খামার বিক্রি করে দিচ্ছেন আর খামার পরিচালনা করবেন না, কারণ খাদ্যের দাম বেড়ে গেছে। আসলে খাদ্য ম্যানেজমেন্টকে আপনাকে বিকল্প পদ্ধতি বের করতে হবে। এখন পর্যন্ত আমার সাথে অনেক খামারিরা কথা বলেছেন তারা এই সাইলেজ বা সবুজ ঘাস বা দানাদার বাদ দিয়ে ফাইবার জাতীয় খাবার দিয়ে দুধের উৎপাদন ঠিক রাখছেন এবং অ্যানিমেলের প্রোডাকশন কাঙ্ক্ষিত মাত্রা রয়েছে। কাজেই আপনাদেরকে অনুরোধ করব, বৈশ্বিক চ্যালেঞ্জ, ইউক্রেন যুদ্ধ, করোনা পরবর্তী চ্যালেঞ্জ সহ এই বর্তমান বিশ্বে এবং দেশীয় যে আমাদের ডলার সংকট, এই ডলার সংকট থেকেও মোকাবেলার জন্য আমরা কিন্তু গবাদি পশু পালনের ক্ষেত্রে ফাইবার, ঘাস অথবা সাইলেজ দিয়ে খামার পরিচালনা করার সিদ্ধান্ত নিতে পারি। এছাড়াও আপনার যে এলাকায় যতটুকু পতিত জমি আছে, মাসকালাই, খেসারি কালাই, এইসব কালাই জাতীয় আবাদ করে যদি আপনি গরুকে খাওয়ান তাহলে কিন্তু এই যে প্রোটিন পার্সেন্ট অনেক বেশি এবং সবুজ ঘাস হিসেবে এগুলো অত্যন্ত পুষ্টিকর খাদ্য হিসেবে গবাদি পশু খেয়ে থাকে এবং এই পুষ্টিকর খাদ্যের মাধ্যমে আপনাদের খরচ কমাতে পারবেন, খামার লাভজনক খামার হিসেবে পরিণত হবে, ড্রপ আউট থেকে নিজেকে রক্ষা করতে পারবেন, বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলা শখ করে আমরা খামার পরিচালনা করতে পারবো বলে বিশ্বাস করি। খামারি ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।